আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। ফাতেমা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিং সেন্টারের পক্ষ থেকে আপনি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সিআরটি টিভির উপরে যেই ভিডিওটা করতে চাইতেছি সাউন্ড সেকশন নিয়ে। আমরা সাউন্ড নিয়ে অনেক সময় অনেক ধরনের বিভ্রান্তিতে পড়ি। তো যেসব বিষয়ে না জানা থাকলে আসলে বিভ্রান্তি মনে হয়, সেগুলো বিষয় নিয়ে আজকে মূল আলোচনার ভিডিও। তা বন্ধুরা, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা এর মধ্যে করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে ফিরে যাওয়া যায়। বন্ধুরা, মূল ভিডিওতে ফিরে এলাম। দেখুন, আমার কাছে একটা চায়না সিআরটি সার্কিট। আসলে অনেক সময় আমরা দেখা যায় সাউন্ড সেকশনে অনেক সময় বিভ্রান্তি পড়ে যায়। সাউন্ড আইসি হাত দিলে এরকম করলে দেখা যায় সাউন্ডের গ্র্যান্ড ঠিক আছে, তো আমরা বুঝতে পারি যে সাউন্ড আইসি ঠিক আছে, কিন্তু তারপরেও সাউন্ড আসে না। আবার অনেক সময় দেখা যায় টিভি রিমোট দিয়ে অফ করে রাখলে বো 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 মাছির মতো শব্দ হয়। আসলে এই সমস্যাগুলো কি কারণে হয়? আবার অনেক সময় দেখা যায় সাউন্ড অটোমেটিক জোরে হয়, আবার অনেক সময় ধীরে হয়ে যায়, ডাউন খেয়ে যায়, এই ধরনের সমস্যা করে। আসলে এই মূল সমস্যাগুলো কি কারণে হয়ে থাকে? সর্বপ্রথম 1 নম্বরে, রিমোট দিয়ে যদি আমরা অফ করে রাখি টিভিটা, অনেক সময় দেখা যায় বুমো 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 শব্দ করে। আসলে এখানে দেখেন চপার থেকে যে সাউন্ড সেকশনের জন্য 12 বা 14 ভোল্ট আউট হয়েছে, তাই এখানে যে ক্যাপাসিটারটা থাকে এই সাউন্ড সেকশনের ক্যাপাসিটার, এটা অনেক সময় দেখবেন ফুল আউট আছে বা নিচে ফাঙ্গাস পড়ছে, এই কারণে এই শব্দটা করে। এবং এখানেও কিছু ক্যাপাসিটার আছে। মূল উদ্দেশ্য এই সমস্যাটা করে ক্যাপাসিটার যদি ফল্ট বা ফুলে উঠে থাকে অথবা ক্যাপাসিটারের নিচে যদি ফাঙ্গাস পড়ে থাকে, তাহলে এই ধরনের সমস্যাগুলো করে। আবার অনেক সময় অটোমেটিক সাউন্ড আসে, আবার চলে যায়, আবার জোরে হয়, এবং অনেক সময় ধীরে হয়। আসলে এগুলা মূল সমস্যা হয় লুজ কানেকশনের কারণে। অবশ্যই আপনারা এই ধরনের সমস্যা হলে আপনারা সর্বপ্রথম প্রিন্টের গোড়াইগুলো দেখবেন যে ফাটল ধরে আছে কিনা, সেই প্রিন্টগুলো লুজ কানেকশনগুলো সম্পূর্ণ ক্লিয়ার করে দিবেন। বেশিরভাগ সমস্যাটা এই কারণে হয়। আবার অনেক সময় এখানে ট্রানজিস্টর থাকে, এই ট্রানজিস্টরগুলো অনেক সময় এক কথা আমরা ইলেকট্রনিক্স জগতে যেটা বুঝি, লিকেজ জাতীয় জিনিসটা ধরা সকল টেকনিশিয়ানের জন্য আসলে কষ্টকর হয়ে দাঁড়ায়। কারণ লিকেজটা এমন জিনিস, যখন চালু করবেন ভোল্ট দেখাবে, কিন্তু লিকেজটার ভিতর যে কিছু যে কোনো পার্টসের একটা সুইচিং প্রয়োজন হয়। সেই সুইচিংটা অনেক সময় ভোল্ট ঠিকই দেখায়, কিন্তু সুইচিংটা অ্যাকুরেটভাবে করতে পারে না এই লিকেজের কারণে। এই লিকেজ পার্টসগুলো যে কোনো টেকনিশিয়ানের জন্য ধরাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তৃতীয় স্টেপে, যদি আপনারা সাউন্ড আইসিতে হাত দিয়ে দেখেন যে সাউন্ড আছে, তারপরেও টিভিতে সাউন্ড নেই, এখানে কিছু ট্রানজিস্টর থাকে। এই ট্রানজিস্টরগুলো অনেক সময় ভালো দেখায়, তারপরেও কাজ করে না। ভালো দেখায় তারপরেও কাজ করে না। যেমন একটা মানুষের মাথার ব্রেনের যদি সমস্যা হয়, চট করে কেউ দেখলে বলতে পারবে না যে সে মাথার ব্রেন সমস্যা আছে। ঠিক এইরকমই কিছু পার্টসেরও অনেক সময় মাথার ব্রেনে আসলে কাজ করে না। ঠিক এইরকম পার্টসেরও কিছু কিছু সময় সমস্যা করে, যে দেখতে ভালো কিন্তু কাজ করে না। এবং এখানে কিছু ক্যাপাসিটার আছে, পিএফ আছে, রেজিস্ট্যান্স আছে। এগুলা গোড়ায় যদি ফাঙ্গাস পরেও থাকে অনেক সময়, এগুলা পালস ঠিক মতো করতে পারে না। এই জন্য অবশ্যই এগুলা মিটার দিয়ে ভালোভাবে চেক করতে হবে এবং দেখতে হবে যে কোনো পার্টসে জং ধরছে কিনা, এগুলা পরিষ্কার করতে হবে। এবং তারপরে যদি সাউন্ড না আসে, তাহলে আপনারা প্রিন্ট ধরতে ধরতে মেন আইসিতে যাবেন। মেন আইসিতে আসলে একক টিভির একক আইসিতে এখানে একটা তার জয়েন্ট করবেন এবং এখানে ঠেকে ঠেকে দেখবেন যে কোনটাতে সাউন্ড আসে কিনা। অনেক সময় প্রিন্টের মাঝখানেও ফাটল থাকে, লুজ কানেকশন থাকে, যে এরকম
ব্যাকা করলে সাউন্ড আসে, আবার সাউন্ড চায়না সার্কিটে এগুলো সমস্যাগুলো বেশি করে। এবং এখান থেকে যদি না হয়, আপনি এখানে অডিও সিগন্যাল আছে, অডিও সিগন্যাল এখান থেকেও দেখতে পারেন। আসলে মূল বিষয় হচ্ছে যে কোনো কাজ করতে হলে যে প্র্যাকটিক্যাল ভিডিও অনেকে করে, কিন্তু আসলে প্র্যাকটিক্যাল ভিডিও দেখলে তো আপনি সমস্যাটা সলভ করতে সহজে পারবেন না। কারণ একজনের সমস্যা হয়েছে হয়তো রেস্টেন্টের থেকে, এখন ওই ভিডিও দেখে আপনি ওই রেস্টেন্টটা চেঞ্জ করতেছেন, কিন্তু কাজ হইতেছে না। আসলে সমস্যাটা অন্য জায়গা থেকেও থাকতে পারে। এই জন্য সর্বপ্রথম আপনি বেসিকটা জানতে হবে। এই বেসিক জানলে যে কোনো কাজেরই একটা বেসিকের প্রয়োজন আছে। বেসিক না জানা থাকলে আসলে সঠিকভাবে কাজ করা ইম্পসিবল। তো বন্ধুরা, আজকে এই ছিল মূল ভিডিওর উদ্দেশ্য, যে সাউন্ডের কি কি ধরনের সমস্যা হয়ে থাকে এবং কি কি ধরনের সমস্যা হলে সলভ করা যাবে। সম্পূর্ণই হচ্ছে একটি মিটার ছাড়া কোনো কাজই করা সম্ভব না। মিটারের অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু ভোল্ট জানতে হবে, মিটারের বেসিক জানতে হবে, পার্টস সম্পর্কে জানতে হবে, কোন পার্টসের কি কাজ এগুলা জানতে হবে, কোন পার্টসের কি ধরনের মাপ দেখায় এগুলা জানতে হবে। তো বন্ধুরা, আমার এখানে যদি কেউ প্রশিক্ষণ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমার এখানে এলইডি, এলসিডি, টিভি, অ্যাম্পলিফায়ার, কম্পিউটারের বক্স, রাইস কুকার, মোবাইল, গ্যাসের চুলা সহকারে অল ইলেকট্রনিক্সের কাজ করানো হয় এবং ইলেকট্রিক্যাল, বাসা বাড়ি, ওয়ার্ল্ডিংয়ের কাজও শেখানো হয়। তা বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা ইতিমধ্যে করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মূল ভিডিও এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।